একদিন বাঘটা ঘুমাচ্ছিল। এই ব্যাঙগুলোর আওয়াজে তার ঘুম ভেঙে যায়। আবার এই ব্যাগটা শুয়ে পড়ে, কিন্তু এই ব্যাঙগুলি ওকে ঘুমাতে দেয় না। বাঘটি এসে আওয়াজ দিয়ে ভয় দেখায় চলে যায়। ব্যাঙগুলা জোরে জোরে হাসতে লাগে। ব্যাঙগুলো বাঘটাকে খুবই বিরক্ত করতে থাকে। বাঘটি খুবই উদাস বসেছিল। রাগে থাকতে না পেরে তাদের কাছে গিয়ে আরো একবার ভয় দেখায়। अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है। পায় না। गजब बेइज्जती है। বাঘটি খুবই রেগে যায় এবং একটি ব্যাঙকে দূরে ছুঁড়ে ফেলে। ঘুরে এসে সে বাঘের সামনেই পড়ে। সে আরো রেগে যায়।